ওয়েলকাম টু স্মার্ট ইংলিশ ক্লাস। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ রিপোর্ট আলোচনা করব, অ্যামাজন ফরেস্ট ফায়ার। এটি প্যারাগ্রাফ হিসেবেও আসতে পারে মাধ্যমিকে, এইচএসসি বেশি গুরুত্বপূর্ণ রিপোর্ট হিসেবে। চলুন আজ শুরু করা যাক। তবে তার আগে বাংলাতে অ্যামাজন ফরেস্ট ফায়ার সম্পর্কে একটু আলোচনা করে নিই সবার সুবিধার্থে। আমরা ইতিমধ্যে দাবানলে অ্যামাজনের জঙ্গল পোড়ার ভয়াবহ খবর জেনেছি। 9টি দেশ জুড়ে অ্যামাজনের গভীর অরণ্য। ব্রাজিলের 60% ছাড়াও অ্যামাজনে অবস্থান করছে পেরু, কলম্বিয়া, ভেনেজুয়েলা, ইকুয়েডর, বলিভিয়া, গিয়ানা, সুরিনাম, ফ্রান্স, গয়ানা দেশ। সর্ববৃহৎ অরণ্য, যা পৃথিবীর 20% অক্সিজেনের উৎস। তাই দক্ষিণ আমেরিকার অ্যামাজন নদীর অববাহিকায় গড়ে ওঠা গভীর রেইন ফরেস্টকে পৃথিবীর ফুসফুসও বলা হয়। গত 15 আগস্ট থেকে লাগাতার দগ্ধ হয়ে চলেছে অ্যামাজন। প্রতি বছর অ্যামাজনের বুকে সাধারণ দাবানলের মতো ঘটনা ঘটে থাকে। 2018 সালের তুলনায় 2019 সালে প্রায় 83% বেশি দাবানলের ঘটনা ঘটেছে। এতে গোটা বিশ্বে জলবায়ু পরিবর্তনের প্রবল প্রভাব পড়তে পারে। এবার আমরা অ্যামাজন ফরেস্ট ফায়ারের উপরে ইংরেজি নোটসটা আলোচনা করব। Amazon rainforest are the largest rainforest. They are considered to be the lungs of the world. অ্যামাজন রেনফরেস্ট পৃথিবীর বৃহত্তম রেনফরেস্ট এবং এটিকে পৃথিবীর ফুসফুস বলা যেতে পারে। ইট কন্ট্রিবিউটস অলমোস্ট 20% অফ আর্থ অক্সিজেন। এটি পৃথিবীর প্রায় 20% অক্সিজেন প্রদান করে থাকে। যেহেতু এই অরণ্য প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড অ্যাবজর্ব করে, ফলে প্রচুর পরিমাণে অক্সিজেন এটি দিয়ে থাকে। These lungs have been severely damaged by recent forest fire in July and August 2019. 2019 জুলাই আগস্টে যে দাবানল হয়েছে তাতে এই ফরেস্ট, অ্যামাজন রেন ফরেস্ট ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। It has been estimated that 906,000 hectares of Amazon rainforest have been destroyed in the fire in 2019 so far. এই 2019 এই দাবানলেই প্রায় 906,000 হেক্টর অ্যামাজন রেন ফরেস্ট নষ্ট হয়েছে, ধ্বংস হয়েছে। দ্য এন্টায়ার ওয়ার্ল্ড ইজ ওরিড ওভার দিস হিউম্যাঙ্গারাস লস অফ লাইফ গিভিং ফরেস্ট। এই জীবনদায়ী অরণ্যের ধ্বংসের ফলে গোটা পৃথিবী উদ্বিগ্ন। দ্য মেজর কজ বিহাইন্ড দিস ফরেস্ট ফায়ার ইজ দ্য ল্যাক্স বা ন্যারো অ্যাটিটিউড অফ গভর্নমেন্ট অফ ব্রাজিল, বলিভিয়া, প্যারাগুয়ে, পেরু টুয়ার্ড দ্য রেন ফরেস্ট। এই রেন ফরেস্টের প্রতি গভর্নমেন্টের, ব্রাজিল গভর্নমেন্টের বা অন্যান্য গভর্নমেন্টের শিথিল মনোভাবই এই অরণ্য ধ্বংসের পিছনে দায়ী বা দাবানলের পিছনে দায়ী। It has been alleged Brazilian President Jair Bolsonaro has intentionally allowed this forest fire to promote business and agricultural activities for which the land is needed. ব্রাজিলিয়ান প্রেসিডেন্টের বিরুদ্ধে তো সরাসরি অভিযোগ করা হয়েছে যে তিনি বিজনেস এবং এগ্রিকালচারকে প্রমোট করার জন্য তিনি এই অরণ্য ধ্বংস করেছেন। According to the Brazilian government, 7,900 square kilometers of Amazon rainforest has been cleared up so far in the name of development. ব্রাজিলিয়ান গভর্নমেন্টের মতে প্রায় 7,900 স্কোয়ার কিলোমিটার অ্যামাজনের রেন ফরেস্ট ক্লিয়ার করে দেওয়া হয়েছে, ধ্বংস করে দেওয়া হয়েছে শুধুমাত্র ডেভেলপমেন্টের নামে, উন্নতি করার নামে, উন্নয়নের নামে। The European countries have offered financial help of $22 million তারা হেল্প করেছে ইউরোপিয়ান কান্ট্রিগুলো for the emergency aid to the affected Amazonian countries to control the fire. ফায়ার কন্ট্রোলের জন্য এই সাহায্যটা এসেছে ইউরোপিয়ান কান্ট্রিগুলো থেকে। Sao Paulo was darkened with the smoke from the forest fire. সাও পৌলো শহরটি হঠাৎ করে অন্ধকারে নিমজ্জিত হয়ে যায় দিনের বেলাতেই, ফরেস্ট ফায়ারের জন্যই। ব্রাজিলিয়ান প্রেসিডেন্ট হ্যাজ পুট 40,000 troops on duty to control this forest fire now after people took to the street to protest against the heat. ব্রাজিলিয়ান গভর্নমেন্ট বাধ্য হয়েছে 40,000 সৈন্য নামাতে এই ফরেস্ট ফায়ারকে কন্ট্রোল করার জন্য, যখন চারদিকে এর প্রতিবাদ হয়েছে। The fire of Amazon rainforest could deliver a huge blow to the global fight against climate change. এই পৃথিবীতে
যে ভীষণ বিপদ, ক্লাইমেট চেঞ্জের বিরুদ্ধে আমরা যে একটা লড়ছি, সেই লড়ার একটা বড় আঘাত হানতে চলেছে অ্যামাজন রেন ফরেস্ট। তার উপরে রিসেন্টলি আমরা আবার অস্ট্রেলিয়ার দাবানলের খবর পেয়েছি রিসেন্টলি। ফলে গ্লোবাল ওয়ার্মিং একটা বড় বিপদ বর্তমান যুগে। দিস ইজ মাই ফার্স্ট ইউটিউব ভিডিও। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। পরবর্তীকালে মাধ্যমিক এবং এইচএসের সমস্ত নোটস, গ্রামার, রাইটিং এই এডুকেশনাল চ্যানেলটিতে আপলোড করা হবে। আশা করি আপনাদের সাপোর্ট পেয়ে থাকব। যদি আপনাদের এই চ্যানেলটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, সাবস্ক্রাইব আর বেল বাটনটি প্রেস করে দেবেন।